ডিসেম্বর থেকে শুরু করে মার্চ পর্যন্ত আমাদের কাছে বিভিন্ন ধরনের জ্বর নিয়ে বিভিন্ন রোগীরা আসছে। বিষয় হচ্ছে যে জ্বর তো প্রতি বছর হয়, ভাইরাল ফিভার এটা প্রত্যেকটি বছরই হয়। এবার ভাইরাল ফিভারের চরিত্র যেন অনেকটা বদলে গেছে। এখন ভাইরাল ফিভার মানেই শ্বাসকষ্ট, ভাইরাল ফিভার মানেই প্রচণ্ড কাশি, বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে পেশেন্টরা আমাদের কাছে এসে উপস্থিত হচ্ছে এবং তারা কমপ্লেন করছে যে আমার প্রচণ্ড কাশি হচ্ছে, কেউ কেউ বলছে আমার প্রচণ্ড শ্বাসকষ্ট হচ্ছে, কেউ কেউ বলছে আমার অত্যন্ত সমস্যা হচ্ছে, কারো কারো প্রস্রাবের সমস্যা হচ্ছে, কারো কারো খাওয়ায় অরুচি চলে আসছে। বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে পেশেন্টরা আমাদের কাছে আসছে। প্রশ্ন হচ্ছে ভাইরাল ফিভার প্রতি বছর হয়, তবে এবছর কেন এত বেশি এবং এবছর কেন এত সমস্যার সম্মুখীন হচ্ছে সাধারণ মানুষ? উত্তর খোঁজার চেষ্টা করব আপনার হেলথ ইউটিউব চ্যানেলের আজকের আয়োজনে। এবছরের ভাইরাল ফিভার নিয়ে আমরা আলোচনা করব। বিশেষত যেটা নিয়ে এখন চর্চা হচ্ছে অত্যন্ত পরিমাণে সেটি হচ্ছে অ্যাডিনোভাইরাস। সেই অ্যাডিনোভাইরাস আসলে কি? অ্যাডিনোভাইরাস হলে আমাদের কি ধরনের উপসর্গ দেখা যায়? অ্যাডিনোভাইরাসের প্রকোপ থেকে মুক্তির উপায়, অ্যাডিনোভাইরাসের চিকিৎসা পদ্ধতি কী রয়েছে সেই নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। পুরো ভিডিও জুড়ে আমি রয়েছি ডক্টর এফ আহমেদ, জেনারেল ফিজিশিয়ান। আপনাদের সঙ্গে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। অ্যাডিনোভাইরাস হলো ফিরিঙ্গোকনজাইটিভাল ফিভার, এই নামে পরিচিত। এটি আগেও ছিল, এখনও আছে। সমস্যা হচ্ছে মাঝখানে এই অ্যাডিনোভাইরাসের প্রকোপ অনেকটা কমে গেলেও এই 2022-23 এসে, অর্থাৎ 2022-এর ডিসেম্বর থেকে 2023-এর এখন মার্চ চলছে, এই সময়কালে অ্যাডিনোভাইরাসের প্রাদুর্ভাব প্রচুর পরিমাণে বেড়েছে। অ্যাডিনোভাইরাসে আক্রান্তের সংখ্যা প্রচুর পরিমাণে বেড়েছে। বিশেষত বাচ্চারা অ্যাডিনোভাইরাসে প্রচুর পরিমাণে আক্রান্ত হচ্ছে। শুধু বাচ্চা নয়, এক্ষেত্রে বড়রাও ইনফেক্টেড হচ্ছে, মাঝবয়সীরাও ইনফেক্টেড হচ্ছে, বয়স্করাও ইনফেক্টেড হচ্ছে। সমস্যা হচ্ছে বড়দের ক্ষেত্রে বা অ্যাডাল্টের ক্ষেত্রে হয়তো অ্যাডিনোভাইরাস ততটা পরিমাণে সমস্যা করতে পারছে না, কিন্তু বাচ্চা এবং বয়স্কদের ক্ষেত্রে অ্যাডিনোভাইরাস অত্যন্ত ভয়ঙ্কর রূপ ধারণ করছে। কী কী উপসর্গ দেখলে আমি সাবধান হব, কী কী উপসর্গ দেখলে আমার অ্যাডিনোভাইরাস সম্পর্কে সতর্ক হওয়ার প্রয়োজন রয়েছে, সেই বিষয়ে একটু আলোচনা করা যাক। অ্যাডিনোভাইরাসের উপসর্গ প্রথমত আমি আপনাকে জানিয়ে রাখি যে অ্যাডিনোভাইরাস দ্বারা যদি কোনো পেশেন্ট আক্রান্ত হয়ে থাকে তো সেক্ষেত্রে তার ফিভারটা প্রচণ্ড হাইলি ফিভার হবে, অর্থাৎ তার জ্বরটা অত্যন্ত বেশি থাকবে। সেক্ষেত্রে কারো কারো ক্ষেত্রে 101-এর উপরে 101, 2, 3, 4 পর্যন্ত জ্বরের প্রকোপ থাকতে পারে। এছাড়া তার প্রচণ্ড কাশি হবে। বেশিরভাগ ক্ষেত্রে শোনা যাচ্ছে বা বেশিরভাগ পেশেন্টরা এসে কমপ্লেন করছে যে প্রচণ্ড কাশি থাকছে। কারো কারো ক্ষেত্রে খাওয়া কমে যাচ্ছে, কারো কারো চোখ লাল হচ্ছে, কারো কারো ক্ষেত্রে প্রস্রাবের সমস্যা হচ্ছে, প্রস্রাব কমে যাচ্ছে, প্রস্রাবের সঙ্গে ব্লাড আসছে। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তার কাশিটা, জ্বরটা সেরে গেছে কিন্তু কাশিটা দীর্ঘদিন যাবৎ কন্টিনিউ রয়েছে। তো এই ধরনের বিভিন্ন রকম উপসর্গ থাকছে। উপসর্গ নিয়ে পেশেন্টরা আমাদের কাছে আসছে। অ্যাডিনোভাইরাসের সত্যি কথা বলতে তেমন কোনো ট্রিটমেন্ট কিন্তু এখনও পর্যন্ত অন্ততপক্ষে নেই। অ্যাডিনোভাইরাসের বিদেশে যদিও কিছু ক্ষেত্রে কিছু ইনজেক্টেবল কিছু ট্রিটমেন্ট এসছে, সেগুলো অনেক কস্টলি। এখনও পর্যন্ত ইন্ডিয়াতে সেইভাবে তার প্রচলন হয়নি। অ্যাডিনোভাইরাসের ক্ষেত্রে প্রচণ্ড পরিমাণে যে সমস্যাগুলি হচ্ছে সেই সমস্যাগুলির সাপোর্টিভ
ট্রিটমেন্ট দেওয়া ছাড়া ডাক্তারদের কাছে সেকেন্ড কোনো ওয়ে নেই। অর্থাৎ আমার যদি এখন শ্বাসকষ্ট হয়, তাহলে শ্বাসকষ্ট হলে যে সমস্যাগুলি, যে ধরনের ট্রিটমেন্টগুলি দেওয়া প্রয়োজন, সেই ধরনের ট্রিটমেন্ট দিয়ে তাকে ভালো রাখা, শ্বাসকষ্ট থেকে তাকে রিলিফ দেওয়া। তার যদি প্রচণ্ড কাশি হয়, তাহলে কাশির জন্য যে ধরনের ট্রিটমেন্ট দেওয়া উচিত, একজন ডাক্তারবাবু সেইভাবে তার পরিস্থিতি বুঝে, তার সমস্যা বুঝে, তার কি কারণে কাশিটা হচ্ছে সেই কারণটা খুঁজে নির্দিষ্ট ওয়েতে তার একটা সাপোর্টিভ ট্রিটমেন্ট দেওয়া, তো যাতে তার কাশিটা কমে যায়। এইভাবে কিন্তু অ্যাডিনোভাইরাসের ক্ষেত্রে ট্রিটমেন্টটি চালানো হচ্ছে। প্রসঙ্গত বলে রাখি যে বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু প্রচণ্ড পরিমাণে সমস্যার সৃষ্টি হচ্ছে, বিশেষ করে যেহেতু আমাদের বাচ্চাদের রেসপিরেটরি সিস্টেম যেটা রয়েছে, অর্থাৎ শ্বাসযন্ত্র যেটা রয়েছে, সেটা কিন্তু অত্যন্ত ছোট হয় এবং অ্যাডিনোভাইরাসে যদি সে বাচ্চা আক্রান্ত হয়ে থাকে, তাহলে তার শ্বাসযন্ত্রের উপরে একটা ইনফেকশান তৈরি হচ্ছে, সেক্ষেত্রে নিউমোনিয়া হয়ে যাচ্ছে বা অন্যান্য সমস্যা হচ্ছে। এখন বিষয় হচ্ছে এই সমস্যা থেকে বাচ্চার হঠাৎ করে কাশি এবং শ্বাসকষ্ট শুরু হচ্ছে। এই সমস্ত বাচ্চাদের ক্ষেত্রে বারবার নেবুলাইজ করা, এছাড়া প্রচণ্ড জ্বর যখন আসবে, সেই জ্বরের সময় সঙ্গে সঙ্গে তার পুরো শরীরটাকে ভিজে তাওয়াল দিয়ে মুছিয়ে দেওয়া ছাড়া প্যারাসিটামল খাওয়ানো, এই পর্যন্ত বাড়িতে ঠিক আছে। কিন্তু বিষয়টি হচ্ছে যে যদি আপনার আয়ত্তের বাইরে যায়, অর্থাৎ আপনি এটা লক্ষ্য করেন যে বাচ্চার প্রস্রাব কমে যাচ্ছে, বাচ্চার খাওয়ায় অরুচি আসছে, বাচ্চা মায়ের দুধ টেনে খেতে পারছে না, সেক্ষেত্রে কিন্তু আপনাকে যথাশীঘ্র সম্ভব আপনার নিকটবর্তী হাসপাতালে যোগাযোগ করা উচিত। এবং এছাড়া যদি কোনো বাচ্চা শ্বাসকষ্টে ভুগে থাকে, অর্থাৎ কোনো বাচ্চার ফিভার আছে বা ফিভার নেই, কাশি হচ্ছিল বা কাশি হচ্ছে, সঙ্গে শ্বাসকষ্টটা দেখা যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু একদমই অবহেলা করবেন না, একদমই রিস্ক নেবেন না। সঙ্গে সঙ্গে আপনার নিকটবর্তী যে হসপিটাল রয়েছে, সরকারি যে হাসপাতাল রয়েছে, সেই সমস্ত হাসপাতালে যেখানে অন্ততপক্ষে পিডিয়াট্রিকের ট্রিটমেন্ট হয়, সেই সমস্ত হাসপাতালে গিয়ে আপনারা সরাসরি যথাশীঘ্র সম্ভব যোগাযোগ করুন। তার পিকু সাপোর্ট লাগতে পারে বা অন্যান্য সাপোর্ট লাগতে পারে। সবথেকে বড় কথা হচ্ছে ভয় পাওয়ার কিছু নেই, ভয় পেলে চলবে না, আমাদেরকে সতর্ক থাকতে হবে। এবং আরেকটি কথা বলে রাখি, আমরা না জেনে না বুঝে মুঠো অ্যান্টিবায়োটিক, মুঠো প্যারাসিটামল বাড়িতে বসে খেয়ে নিই, এটা একেবারেই উচিত নয়। একজন অভিজ্ঞ ডাক্তারবাবুর পরামর্শ ছাড়া কোনো ধরনের অ্যান্টিবায়োটিক নয়। সবথেকে বড় কথা, এই ধরনের ভাইরাল ফিভারের ক্ষেত্রে, অর্থাৎ অ্যাডিনোভাইরাসের ক্ষেত্রে বিশেষত অ্যান্টিবায়োটিকের তেমন কোনো রোল কিন্তু নেই। সত্যি বলতে এর সাপোর্টিভ ট্রিটমেন্ট ছাড়া তেমন কোনো ট্রিটমেন্ট দেওয়ার কিচ্ছু নেই। শুধুমাত্র ডক্টর তাকে অবজারভেশনে রাখবে, তার যখন যে সমস্যা হচ্ছে, এই ভাইরাসে আক্রান্ত হওয়ার জন্য যে সমস্যাটার সৃষ্টি হচ্ছে, সেই সমস্যাটার সাপোর্টিভ ট্রিটমেন্টই দিতে হবে। তাকে সাপোর্টিভ ট্রিটমেন্ট দিয়ে তাকে সারভাইভ করিয়ে রাখা এবং তার প্রতিরোধ শক্তিকে বাড়িয়ে রাখা, যাতে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত অ্যাডিনোভাইরাস তার শরীরের সঙ্গে লড়াই করে অ্যাডিনোভাইরাস হার স্বীকার করে তার শরীর থেকে অ্যাডিনোভাইরাসটি চলে যায়। এটি হচ্ছে মূল কথা। তো এটাকে মাথায় রাখবেন, নিজেদের মতো করে ডাক্তারি ফলাবেন না, ডাক্তারি করতে যাবেন না। সবসময় একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে তার কাছ থেকে যদি কোনো অ্যান্টিবায়োটিক তিনি সাজেস্ট করেন, তবেই আপনি অ্যান্টিবায়োটিক খান। যদি কোনো রকম প্যারাসিটামল জাতীয় অন্যান্য যে সমস্ত মেডিসিন রয়েছে, কোনো রকম স্টেরয়েড আমরা এগুলো খেয়ে নিচ্ছি, মানে নিজেরা অজান্তেই খেয়ে নিচ্ছি, এগুলো একেবারেই উচিত নয়। আপনারা একজন ডাক্তারবাবুর কাছে যান, ডাক্তারবাবু শরণাপন্ন হন, তিনি যেটা ভালো বুঝবেন, আপনার ওভারঅল হেলথ চেক করে যেটা করণীয় একজন ডাক্তারবাবু সেটা করবেন। সবথেকে বড় কথা হচ্ছে আমরা পরীক্ষা নিরীক্ষার জন্য অত্যন্ত ভয় পাই। দেখুন, সব ক্ষেত্রেই বলে রাখা ভালো যে পরীক্ষা নিরীক্ষা কিন্তু আপনাকে করতে হবে। পরীক্ষা নিরীক্ষা করে আপনাকে শিওর হতে হবে যে অ্যাকচুয়াল আপনার ফিভারটা যে আসছে, আপনার জ্বরটা যে আসে, সেটা কিসের জন্য আসছে। সেটা কি আদৌ কোনো ভাইরাল ফিভার, সেটা কি সাধারণ কোনো ভাইরাল ফিভার, নাকি সেটা অ্যাডিনোভাইরাস, নাকি সেটা কোভিড। এক্ষেত্রে আরও একটি কথা আমি আপনাদেরকে জানিয়ে রাখি,
কোভিডটাকে মানে কোভিডটা একরকম ছিল, মানে করোনা ভাইরাস একরকম ছিল, সেটা বিভিন্ন রকম মিউটেশন হয়েছে। এখন যেভাবে কোভিড চলছে সেটা নিয়ে খুব একটা ভয়ঙ্কর কিছু নয়, তারপরেও সাপোর্টিভ ট্রিটমেন্ট দিয়েছে আমাদের ইন্ডিয়াতে, খুব ভালো ট্রিটমেন্ট হয়েছে, খুব সুন্দরভাবে ট্রিটমেন্ট হয়েছে, কোনো রকম সমস্যা তেমনভাবে ঘটেনি গুটি কয়েক ছাড়া। তো এক্ষেত্রে আমি বলে রাখি, অ্যাডিনো ভাইরাসকে আমি বলবো যে কোভিডের থেকেও মনে হয়, আমার কাছে মনে হয়েছে যে এটি ভয়ঙ্কর। ভয়ঙ্কর বলছি কেন? কারণ হচ্ছে এটি বাচ্চাদের ক্ষেত্রে সব থেকে বেশি এফেক্ট করছে, দ্যাটস ওয়াই আমি এটাকে ভয়ঙ্কর বলছি। তো সেদিকটায় আমরা একটু নজর রাখবো। বাচ্চাদের ক্ষেত্রে আমি আবার বলে রাখি, শ্বাসকষ্ট যদি হয় আপনার বাচ্চার, যদি আপনার বাচ্চার লুজ মোশন হয়, যদি আপনার বাচ্চার প্রচণ্ড কাশি হয় এবং কাশির সঙ্গে যদি প্রচণ্ড পরিমাণে কফ ওঠে, কফটা যদি জমে যায়, বসে যায়, আপনারা মায়েরা বাবারা খুব ভালোভাবে বুঝতে পারে এই বিষয়গুলো। একটু লক্ষ্য রাখবেন, একটু সতর্ক থাকবেন, তাহলেই আশা করব এই সমস্যা থেকে আমরা মুক্ত হতে পারবো। অনেক ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, এবং সবথেকে বড় কথা হলো আমাদের এই চ্যানেল থেকে যেটা ইনকাম হবে সেটা দুস্থ মানুষদের জন্য, দুস্থ অনাথ শিশুদের জন্য, শিশুদের চিকিৎসার জন্য ব্যয় করা হবে। এই উদ্দেশ্য নিয়ে এই চ্যানেলটি করা। সুতরাং আপনাদের একটি সাবস্ক্রাইব, একটি শেয়ার কিন্তু একটি অনাথ শিশুর চিকিৎসার জন্য উপকারে আসতে পারে। অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।